সো গাইস আজ চলে এসেছে একটা নিউ ব্লগ নিয়ে। আই হোপ তোমাদের ব্লগটা ভালো লাগবে। তাহলে চলো আজকের মতো ব্লগটা শুরু করা যাক। আর এখানে আমরা কি করছে আমি তোমাদের দেখাই। এই দেখো মাম্মা সবজি কাটছে। এই দেখো, হাই বলো। আমরা চা খাবো আজকে, দুটোই গ্রিন টি, যেহেতু আমার চা শেষ সেই জন্য মায়েরটাও গ্রিন টি আমারটাও গ্রিন টি। আজকে বাইরে তো খুব রোদ্দুর, ওটা আমাদের উনুন, রোদ্দুর দিয়েছে এই শীতের সময়। আর এই দেখো খুব রোদ্দুর দিয়েছে। আর এখানে দেখো বিড়ালটা কেরম শুয়ে আছে, উল্টিয়ে পড়ে আছে কাঠের ওপর, একটা বড় কাঠ বাস ঢাকা। কেমন কেমন উল্টিয়ে শুয়ে আছে। খুলে দিল। এবার এই যে এখানে তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর ডিমের এগুলো একদম ফুলের টোকপ করছে, তাই না বলো মা? তো এটা হয়ে গেছে। তো গাইস আমার চান তো হয়ে গেছে। এই দেখো ভিজা চুল, কালকে চুলে তেল দিয়েছিলাম না, আজকে শ্যাম্পু করলাম। ভিজা চুল, এখানে তাড়াতাড়ি শ্যাম্পু করেছি, করে বাইরে বসে আছি। দেখো আমি বাইরে বসে আছি, টিক টিক টিক, বাইরে বসে আছি। খুব রোদ্দুর এখানে। গাইস আজকে খাওয়া দাওয়ার পর্ব তো চলে এসেছি। আর শশা, এটা হচ্ছে চিলি এগ, মূলো দিয়ে ট্যাংরা মাছ, আর হচ্ছে রসুন আর পেঁয়াজ দিয়ে কুমড়ো ভাজা। আর এই যে মা ভাত বাড়ছে, দেখো কুকুর এসছে খেতে আমাদের বাড়ি। সো গাইস আমি বেরিয়ে পড়ছি, পড়তে যাচ্ছি। যাই এখন স্টেশনের দিকে যাচ্ছি আমি। সো স্টেশনে উঠে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হবে, ঠিক আছে? চলো তাহলে যাওয়া যাক স্টেশনের দিকে। সো স্টেশনে তো আমি চলে এসেছি। আমার আগে ট্রেন ঢুকছে নৈহাটি, অ্যাজ ইউজুয়াল ওটা ধরেই যাই। আর এখানে দুয়ে ট্রেন ঢুকে বেরিয়ে যাচ্ছে। আমার একে ট্রেন কোনো আতা পাতা নেই ট্রেনের। তাকিয়ে তাকিয়ে দেখি কখন ট্রেন আসে। ও আমার ট্রেনও ঢুকছে। আমি ট্রেনে উঠেনি, তারপর তোমার সাথে নেমে দেখা হবে। তো ট্রেন থেকে নেমে এবারে এসে এখন আমি যাচ্ছি উঠতে স্যারের বাড়ির দিকে। তো যাই, অনেকটা আমাকে হেঁটে যেতে হবে, প্রায় 30 মিনিট। তো আমি হাঁটতে থাকি, বেশিটা ক্যাপচার করবো না, কারণ এখানে যদি 30 মিনিট হয়ে যায় তাহলে ভিডিওতে কী দেখালাম, তাই না? সো এটা দূর থাক, আবার স্যারের বাড়ির সামনে গিয়ে তোমাদের সাথে দেখা। আমি তো চলে এসেছি পড়তে, এখনো অব্দি কেউ আসেনি। দেখো পুরো খালি, ওদিকে ওদিকে সেদিকে পুরো খালি। তো আমি এখন বসে আছি একাই। সো বসে থাকি, দেখি কখন আসে সবাই। সো তোমার সাথে আবার দেখা হবে পড়া থেকে বেরিয়ে। ঠিক আছে, এখনকার মতো টাটা। পড়তে থেকে বেরিয়ে আমি স্টেশনের দিকে চলে এসেছি। এখন আই থিঙ্ক কোনো ট্রেন নেই, দেখতে হবে। সো আমি দেখে নিই কোনো ট্রেন আছে কি না, তোমাদের ভিউটা দেখিয়ে দিই। এই যে স্টেশন সামনে, আমি সাইড ধরে হেঁটে হেঁটে যাচ্ছি। স্টেশনের সাইডে হাঁটা পথে অনেকগুলো দোকান আছে ভালো ভালো। এখানে এক জায়গায় যাওয়ার সময় লেটুস পাতা দেখেছি, ওটাও নেবো। আমি যাই ওইদিকে শ্যামনগরে দেখেছি, নিয়ে নেবো। আমার মা আবার খেতে চাইবে না।
আমি ঝাপন নেমে পড়েছে, এবার যাচ্ছি বাড়ির দিকে যাই। তো আমি এখন বাড়ি চলে এসেছি, ড্রেস চেঞ্জও করে নিয়েছি, এবার বসে থাকি, তোমার সাথে পরে দেখা হবে। তো আমি এখন খাচ্ছি চিলি এগ আর রুটি, আমি খেয়ে নিই, আমার খুব খিদে পেয়েছে। তো গাইস, আজকের ব্লগটা এই অবধি। আই হোপ তোমাদের ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার আর কমেন্ট করে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব। তো আজকের মতো টাটা, আবার দেখা হবে কালকে অন্য কোনো ব্লগে। টাটা, বাই বাই, হ্যাভ ফান এন্ড গুড নাইট।